জন্য বান দেওয়া হয়েছে বন্ধুরা। দেখুন এই যে পটলের বান, অনেক জায়গায় মাচা বলে। এই এই যে পটল গাছ, এই এই যে পটল গাছ, ঠিক এই বানের নিচে দেখুন বন্ধুরা পেঁয়াজ লাগানো হয়েছে। পেঁয়াজের পাশাপাশি রসুনের পাশাপাশি এই যে আপনার ওলকপি যাকে বলা হয়, সাথে সাথে বিট কপি, লাল বিট, এই যে বিভিন্ন ধরনের সবজি লাগানো হয়েছে। এতে এক ফসলে এক জমিতে বহু ফসল উৎপাদন হচ্ছে। ধন্যবাদ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।